বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। আমি যারা নতুন বর্তমানে মোবাইল টেকনিশিয়ান আছেন তাদের সাথে একটি বিষয় আমি শেয়ার করতে চাই, সেই জন্য আজকে এই ভিডিওটি করা। আসলে যারা সিনিয়র টেকনিশিয়ান আছেন তারা হয়তো বা ভাবতে পারেন যে এই বিষয় নিয়ে ভিডিও করার কি আছে, আসলে মূলত তাদের জন্য না, ঠিক আছে। যারা নতুন টেকনিশিয়ান তাদের জন্য মূলত ভিডিওটি করা। তো বিষয় হচ্ছে, যারা নতুন টেকনিশিয়ান আছেন তারা অনেকেই তাতাইলের ঝামেলা নিয়ে, মানে বিষয়টা হয় কি, তাতাল ওভারহিট হয়ে যায়, কয়েল তাড়াতাড়ি কাটে এবং প্লাস তাতালের বিটে ভালোভাবে রাং ধরে না। তাদের জন্য বিষয়টা প্রধানত যারা এরকম হটগানের তাতাল ইউজ করেন, ঠিক আছে, এই যে হটগানের তাতাল, এই তাতালের সাথে যে বিটগুলো থাকে ওটা মোটামুটি অনেকটা ভালো মানের থাকে এবং এইটাতে রাং বেশ ভালোই ধরে এবং অল্প হিটেই মোটামুটি কাজ করা যায় আর কি। কিন্তু দেখা গেছে যারা এরকম আলাদা তাতাল ইউজ করেন তাদের ক্ষেত্রে বিষয়টা হয় কি, এই তাতালগুলোর সাথে যে স্টক যে বিটটা আসে সেটা থাকে খুবই নিম্নমানের। এই বিটটা দিয়ে কাজ করা যায়, তবে দেখা গেছে আমার মনে হয় না 1 মাসের বেশি করা যায়, কারণ আমি তাতালটা যখন নিয়েছিলাম আমার 1 মাসের মধ্যে বিট পুরো ক্ষয় হয়ে গেছে। তো মার্কেটে আপনার অনেক আইটেমের বিট পাওয়া যায়, যেমন এইটা হচ্ছে গিয়ে অরিজিনাল তামার বিট, এটা ঢাকা গুলিস্তানে সবাই পেয়ে যাবেন। এরপরে এটা হলো গিয়ে আপনার মেকানিকের ব্র্যান্ডের, এটাও মেকানিক ব্র্যান্ডের, ঠিক আছে। তো বিষয় হচ্ছে এই 3টা বিটেই খুব ভালো মানের। 3টা বিট ভালো মানের হওয়ার পরেও তিনটা বিশেষত্ব আছে। এই যেটা তামার বিট, এটা একটু এই দুইটার তুলনামূলকভাবে একটু তাড়াতাড়ি ক্ষয়প্রাপ্ত হয়। তবে সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে কি, একটু তাড়াতাড়ি ক্ষয়প্রাপ্ত হলেও আপনার দেখা গেছে এটা দিয়ে কাজ করে খুব মজা আছে, বিশেষ করে যারা আইসির কাজ করেন তাদের জন্য। কারণ আইসিটা তোলার পর আইসি থেকে বল্বগুলো রিমুভ করার জন্য এই বিটটা খুব উপকারী। যেমন আগে আমি এই বিটটা ইউজ করতাম, এইটা পরিবর্তন করে এখন আমি এই যে মাথা একটু কম চ্যাপ্টার বিটটা আমি ইউজ করতেছি বর্তমানে, এই আর কি। কারণ মূলত এটা দিয়ে আইসির কাজের ক্ষেত্রে খুব ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়, সেই জন্য আর কি। আর এই 3টা বিটেই খুব ভালো। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, যে যেমন এই বিটটা, এই তাতালের, এইটা আমার মূলত এই তাতালটার সাথে ছিল হটগানের সাথে, কিন্তু আমি এই বিটটা এই তাতালটা লাগিয়ে নিয়েছি। আর বলতে পারেন যে ভাই তাতাল তো একটা থাকলেই হয়, 2টা তাতাল ইউজ করার কি দরকার। বিষয়টা হলো কি এরকম, যে আপনার এইটা যে হটগানের তাতালটা, এটা হচ্ছে কি আপনার যখন আমরা কারেন্টটা চলে যায় তখন কিন্তু আমরা ইউজ করতে পারি না, কারণ এটাতে অনেকটা কারেন্টটা এটা লোড নেয়। আইপিএসে সোজা কথা এই হটগানটা বা তাতালটা চলবে না। আর যখন আমরা কারেন্ট চলে যায় আইপিএসে ব্যবহার করতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এরকম একটা আলাদা তাতালের প্রয়োজন, এই জন্য 2টো তাতাল ইউজ করা। আর যারা এই তাতালগুলো ব্যবহার করেন আলাদা হটগান ছাড়া, তাদের তাতাল যে ওভারহিট হয়ে যায় বা তাড়াতাড়ি কয়েল কাটে, তো সেই ক্ষেত্রে হয়টা কি, তার একটা সমাধান হলো এই যে এরকম একটা আপনারা বোর্ড ইউজ করতে পারেন রেগুলেটর দিয়ে, ঠিক আছে, এরকম একটা আলাদা তার দিয়ে এই সকেটে আপনারা যদি ব্যবহার করেন, তো সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার যতটুকু হিট লাগবে এই রেগুলেটরের মতো, এখানে যতটুকু হিট প্রয়োজন ততটুকু হিট আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হবে কি, আপনার তাতালের বিটের মাথাটা তাড়াতাড়ি ক্ষয় হবে না, মাথা কালো হবে না এবং অনেক দিন ব্যবহার করতে পারবেন। আর এইটা হলো আমার নিজস্ব, আমি নিজে ইউজ করি। আর এটা আরেক ভাইয়ের জন্য তৈরি করা, অন্য এক টেকনিশিয়ান ভাইয়ের জন্য। এটার বিশেষত্ব হলো কি, এটা আমি একটু বড় নিছি, কারণ এখানে আমার সিরিজ লাইন আছে, এই হলো সিরিজ লাইন, এই হলো এই তাতাইলের জন্য এই সকেট, এই তার রেগুলেটর, এটা আলাদা আপনার এসএমডি এগুলো বিল্ডিংয়ে যে ব্যবহার করে সেই রেগুলেটরগুলো এই আলাদা আমি সুইচ ব্যবহার করেছি। এই হলো ডাইরেক্ট লাইন, কারণ আমি অন্যান্য টুকটাক কাজও করি, ঠিক আছে, সেই জন্য আমার সিরিজ লাইন এবং এইটা করা, এই আর কি। তো এই ছোট্ট একটি ইনফরমেশন দিয়ে আপনাদেরকে কিছুটা হলে উপকার করার চেষ্টা করলাম। কাইন্ডলি কেউ ভিডিওটিকে নেগেটিভলি নেবেন না, কারণ আমি যেহেতু একজন নতুন ইউটিউবার, আশা করি আপনারা সকলে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।